আবৃত্তি করছি স্বরচিত কবিতা শূন্যস্থান পূরণ। শুভ্র, তোমার শুভ্রতায় কোথায় কিসের দাগ লেগেছে এখনো আমি বুঝতে পারিনি। ইদানিং বড্ড অভিমানী হয়ে উঠেছিল, কথায় কথায় মান অভিমানীর পর্সা খুলে বসতে। আমার দিকে তাকাতেই না। কি বলছি, কি বলতে চাচ্ছি সেটা জানার জন্য তোমার বিন্দুমাত্র আগ্রহ নেই। তুমি কেবল তোমার ভাবনাটা কি বৃত্তি করে বদলে যাচ্ছ দিনের পর দিন নিজের মতো। কি জানি কেমন ভাবনার ঘুণ পোকা তোমার অন্তরে ঠাঁই করে নিয়েছে, আর করে করে খেয়ে বিধ্বস্ত করে দিচ্ছে বিবেক নামক অদৃশ্য বস্তুটি। তুমি তা টেরই পাচ্ছ না। এই তো সেদিন সকালবেলা একটু হাসতে চেয়েছিলাম। আকস্মিক তোমার আকাশে মেঘ জমে গর্জন করতে থাকে। তাই দেখে অসংখ্য বিদ্যুৎ চমক আর বজ্রপাত বিদীর্ণ করে আমার অন্তর। হাসির পরিবর্তে দু চোখ ভরে নিয়েছিল প্রখর শ্রাবণ ধারা। এই দেখো, এখনো শুকায়নি সেই প্লাবন ধারা। ও, তুমি তো কাছে নেই, কিন্তু কি করব বলো? আমার স্মৃতিতে তো কেবল তোমার ওই অনুভব। আমার অস্তিত্বের সকল স্থানেই যে তোমার ছোঁয়া লেগে আছে। শয়নে স্বপনে কেবল অনুভব করি আমার শুভ্র আমার পাশেই আছে। তোমার ঘ্রাণ ঘরময় বিরাজ করে। ঘুমের মাঝে চলে সেই খুনসুটি, সেই মান অভিমান আর আলতো চুম্বন। দূরে বেশি তুমি কি ভাবছো জানি না, হয়তো তুমি একই কথা ভাবছো। মান অভিমানের সেই পুটলিটা হয়তো কিছুটা হলেও হালকা হয়েছে। তুমিও বিশাল শূন্যতা অনুভব করতে শুরু করেছ। সেদিন আমি তোমাকে ছড়ি বলতে পারতাম, কিন্তু বিবেক সায় দিল না। কারণ তুমি আমাকে যে দোষে দোষী করে অভিযোগ করেছিলে, আমি সেই দোষে দোষী ছিলাম না। সেটা ছিল তোমার দৃষ্টিভ্রম মাত্র। এখন প্রতীক্ষায় আছি তুমি তোমার ভুল বুঝতে পেরে পুনরায় পূর্ণ করবে বুকের শূন্যস্থান।